সেকাল রবীন্দ্রনাথ ঠাকুর। আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, দৈবে হতেন দশম রত্ন নবরত্নের মালে। একটি শ্লোকে স্তুতি গেয়ে রাজার কাছে নিতাম চেয়ে, উজ্জয়িনীর বিজন প্রান্তে কানন ঘেরা বাড়ি। রেবার তটে চাঁপার তলে সভা বসত সন্ধ্যা হলে, ক্রীড়াশৈলে আপন মনে দিতাম কণ্ঠ ছাড়ি। জীবন তরি বহে যেত মন্দাক্রান্তা তালে, আমি যদি জন্ম নিতাম কালিদাসের কালে। চিন্তা দিতেম জলাঞ্জলি, থাকতো না কো তরা, মৃদু পদে যেতেম যেন নাইকো মৃত্যু জরা। ছটা ঋতু পূর্ণ করে ঘটত মিলন স্তরে স্তরে, ছটা স্বর্গে বার্তা তাহার রইত কাব্যে গাঁথা। বিরহ দুঃখ দীর্ঘ হতো তপ্ত অশ্রু নদীর মতো, মন্দগতি চলত রচি দীর্ঘ করুণ গাঁথা। আষাঢ় মাসে মেঘের মতন মন্থরতায় ভরা, জীবনটাতে থাকতো নাকো একটু মাত্র তরা। অশোক কুঞ্জ উঠত ফুটে প্রিয়ার পদাঘাতে, বকুল হতো ফুল্ল প্রিয়ার মুখের মদিরাতে। প্রিয় সখীর নামগুলি সব ছন্দ ভরি করিত রব, রেবার কূলে কলহংস কলধ্বনির মতো। কোনো নামটি মন্দালিকা, কোনো নামটি চিত্রলেখা, মঞ্জুলিকা মঞ্জরিনী ঝঙ্কারিত কত। আসত তারা কুঞ্জবনে চৈত্র জ্যোৎস্না রাতে, অশোক শাখা উঠত ফুটে প্রিয়ার পদাঘাতে। কুরুবকের পড়ত চূড়া কালো কেশের মাঝে, লীলা কমল রইত হাতে কি জানি কোন কাজে। অলক সাজত কুন্দ ফুলে, শিরীষ পড়ত কর্ণমূলে, মেখলাতে দুলিয়ে দিত নবনীপের মালা। ধারা যন্ত্রে স্নানের শেষে ধূপের ধোঁয়া দিত কেশে, লহ্র ফুলের শুভ্র রেণু মাখত মুখে বালা। কালা গুরুর গুরু গন্ধ লেগে থাকতো সাজে, কুরুবকের পরত মালা কালো কেশের মাঝে। কুঙ্কুমেরই পত্রলেখায় বক্ষ রইত ঢাকা, আঁচলখানির প্রান্তটিতে হংস মিথুন আঁকা। বিরহেতে আষাঢ় মাসে চেয়ে রইত মধুর আসে, একটি করে পূজার পুষ্পে দিন গণিত বসে। বক্ষে তুলি বীণাখানি গান গাহিতে ভুলত বাণী, রুক্ষ অলোক অশ্রু চোখে পড়ত খসে খসে। মিলন রাতে বাজত পায়ে নূপুর দুটি বাঁকা, কুঙ্কুমেরই পত্রলেখায় বক্ষ রইত ঢাকা। প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের সারিকারে, নাচিয়ে দিত ময়ূর তীরে কঙ্কণ ঝঙ্কারে। কপট তীরে লয়ে বুকে সোহাগ করত মুখে মুখে, সারসিরে খাইয়ে দিত পদ্ম কোরক বহি। অলক নেড়ে দুলিয়ে বেণী কথা কইত সৌরসেনী, বলতো সখীর গলা ধরে হলা প্রিয় সহি। জল সেচিত আলোবালে তরুণ সহকারে, প্রিয় নামটি শিখিয়ে দিত সাধের সারিকারে। নবরত্নের সভার মাঝে রইতাম একটি টেরে, দূর হইতে গড় করিতাম দিং নাগা চার্যেরে। আশা করি নামটি হতো ওরই মধ্যে ভদ্রমতো, বিশ্বসেন কি দেবদত্ত কিংবা বসুভূতি।
স্রগ্ধরা কি মালিনীতে বিম্বাধরের স্তুতিগীতে দিতাম রচি দুটি চারটি ছোটোখাটো পুঁথি। ঘরে যেতাম তাড়াতাড়ি শ্লোক রচনা সেরে, নবরত্নের সভার মাঝে রইতাম একটি টেরে। আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে, বন্দী হতেম না জানি কোন মালবিকার জালে, কোন বসন্ত মহোৎসবে বেণুবীণার কলরবে, মঞ্জরিত কুঞ্জবনের গোপন অন্তরালে, কোন ফাগুনের শুক্ল নেশায় যৌবনেরই নবীন নেশায় চকিতে কার দেখা পেতেম রাজার চিত্রশালে, ছল করে তার বাদ্য আঁচল সহকারের ডালে, আমি যদি জন্ম নিতেম কালিদাসের কালে। হায় রে, কবে কেটে গেছে কালিদাসের কাল, পণ্ডিতেরা বিবাদ করে লয়ে তারিখ সাল। হারিয়ে গেছে সে সব অব্দ, ইতিবৃত্ত আছে স্তব্ধ, গেছে যদি আপদ গেছে মিথ্যা কোলাহল। হায় রে, গেল সঙ্গে তারি সেদিনের সেই পৌর নারী, নিপুণিকা চতুরিকা মালবিকার দল, কোন স্বর্গে নিয়ে গেল বড়মাল্যের থাল। হায় রে, কবে কেটে গেছে কালিদাসের কাল। যাদের সঙ্গে হয়নি মিলন সেসব বরাঙ্গনা, বিচ্ছেদেরই দুঃখে আমায় করছে অন্নমনা। তবু মনে প্রবোধ আছে, তেমনি বকুল ফোটে গাছে, যদিও সে পায় না নারীর মুখমদের ছিটা। ফাগুন মাসে অশোক ছায়ে অলস প্রাণে শিথিল গায়ে, দক্ষিণ হতে বাতাসটুকু তেমনি লাগে মিঠা। অনেক দিকেই যায় যে পাওয়া অনেকটা সান্ত্বনা, যদিও রে নাইকো কোথাও সেসব বরাঙ্গনা। এখন যারা বর্তমানে আছেন মর্ত্যলোকে, ভালোই লাগতো তাঁদের ছবি কালিদাসের চোখে। পরেন বটে জুতা মোজা, চলেন বটে সোজা সোজা, বলেন বটে কথাবার্তা অন্য দেশির চালে, তবু দেখো সেই কটাক্ষ আঁখির কোণে দিচ্ছে সাক্ষ্য, যেমনটি ঠিক দেখা যেত কালিদাসের কালে। মরব না ভাই নিপুণিকা চতুরিকার শোকে, তাঁরা সবাই অন্য নামে আছেন মর্ত্যলোকে। আপাতত এই আনন্দে গর্বে বেড়াই নেচে, কালিদাস তো নামেই আছেন, আমি আছি বেঁচে। তাঁহার কালের স্বাদ গন্ধ আমি তো পাই মৃদুমন্দ, আমার কালের কণামাত্র পাননি মহাকবি। দুলিয়ে বেণী চলেন যিনি এই আধুনিক বিনোদিনী, মহাকবির কল্পনাতে ছিল না তাঁর ছবি। প্রিয়ে, তোমার তরুণ আখির প্রসাদ যেচে যেচে, কালিদাসকে হারিয়ে দিয়ে গর্বে বেড়াই নেচে।